প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের দেখাবো আজকে বেশ কিছু উন্নত জাতের গাড়ল এবং এই উন্নত জাতের গাড়লগুলো দিয়ে খামার শুরু কেন করব, মানে কেন আমরা গাড়ল চয়েজের ক্ষেত্রে উন্নত জাতের গাড়ল চয়েস করব এবং কোন বয়সে গাড়ল দিয়ে খামার শুরু করলে লাভবান হয় এবং মানে কেমন গাড়ল দিয়ে আপনার খামার শুরু করবেন, যে খামার শুরু করলে কখনো লস হবে না। চলেন কথা বলি, আমরা আসেন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, আচ্ছা, আল্লাহ রেখেছে মামা। আমরা আজকে আমাদের দর্শকদের দেখাতে চলেছি কেমন জাতের গাড়ল দিয়ে খামার শুরু করলে খামার লস হবে না। এই যে 90% একটা মাল দেখাতে চাচ্ছি দর্শক ভাইদের, এটা ইন্ডিয়ান মাল। এই মাথাটা দেখুন। আচ্ছা প্রিয় দর্শক, একটা ব্যাপারে আমি প্রচুর করেছি, আপনাদেরকে বলেছি, প্রমোট করেছি যে কেমন গাড়ল দিয়ে খামার শুরু করলে সেই গাড়ল নেওয়ার জন্য লোকজন আপনার কাছে বিভিন্ন রকম আগে থেকেই পাঠাবে। এটা হচ্ছে সেরকম একটি গাড়ল। তোতাপুরি, ইন্ডিয়ান তোতাপুরি গাড়ল দিয়ে যদি খামার শুরু করেন তাহলে সেই খামার ধরে নেবেন যে লসের শিকার হবে না মামা। এটা সেই ইন্ডিয়ান তোতাপুরি গাড়ল। জি, আমরা বলে থাকি যে আসাদুল মিয়ার যে বাবু ভাইয়ের যে গাড়লের খামার রয়েছে আসাদুল মিয়ার হাত থেকে তৈরি, সেই গাড়ল খামারে কিন্তু এই জিনিসটা পাওয়া যায়। এই জিনিসটা আমি দিয়েছিলাম বাবুকে। এই যে দেখেন, মুখটার দিকে দেখেন, এই সেই তোতাপুরি মা গাড়ল তোতাপুরি। এটার দাম, রেট, ওয়াও! আপনারা যদি কেউ পুষতে পারেন, এরকম গাড়ল যদি ক্রয় করতে পারেন, দেখেন আমরা শুধু বডিটার দিকে দেখেন, কি বডির দিকে তাকান, এটা কি বডি, এটা কি স্ট্রাকচার মামা। এই গাড়লটার বয়স কতদিন? এটা হচ্ছে পয়লা প্রেগনেন্ট, প্রথমবারে প্রেগনেন্ট হবে না? মাটা লোম কাটা আছে। ওজন কত হবে মামা? এটা ওজন আসবে 42 কেজি। যারা মাংসের জন্য গাড়ল খামার শুরু করতে চাচ্ছেন, তারা এই একটা জাতি আছে মামা, আমার অভিজ্ঞতা বলে এই একটা জাতি মাংসের জন্য সফল হবে। ভুল বললাম না? এটা এখনো ওয়েট আসবে, এটা প্রায় 48-46 কেজি ওয়েট হয়ে যাবে। কতদিন পরে? বাচ্চা হওয়ার আগ মুহূর্ত। কারণ এই মালগুলা বড় হবে আর মোটা হবে। এখন ওই মালগুলা আর একবার বাচ্চা আমরা একটু দেখাই দর্শক, ওজনটা দেখেন, এটা দেখেন, এই যে দেখেন, 1 2 ফুল 2 হাতের একটি গাড়ল, মাত্র 11 মাস বয়স না? জি, মাত্র 11 মাস না, 11 মাস না, এটা হচ্ছে পয়লা প্রেগনেন্ট। এটা 3 মাসের প্রেগনেন্ট আছে, 15 মাস বয়স। আমি ফুল চাপ দিচ্ছি না, আমি দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এর যে শক্তি, 11 মাস বয়সের এরকম একটি গাড়ল আপনি দেখেন যে কার খামারে পাবেন না। মানে বাংলাদেশে এই আসাদুল মিয়ার এবং তার যে এই যে আপনার হচ্ছে তোতাপুরি যে গাড়ল, পুরুষ গাড়ল থেকে এই ধরনের এই ধরনের পুরুষ গাড়ল থেকে এই যে মা গাড়লগুলো তৈরি হচ্ছে, সেগুলো হচ্ছে খামারের জন্য এবং মাংস উৎপাদনের জন্য সবচেয়ে উপযুক্ত গাড়ল। তো মামা, এই গাড়লটি যদি কেউ কোনো ভাই ক্রয় করতে চায় তোমার খামার থেকে, কত টাকা দাম রাখবে? এটার দাম পড়বে ফিক্সড 14,000 টাকা হলে আমি যে কোনো ভাইকে সেল দেব। 14,000 টাকা হলে গাড়লটা সেল করবো ইনশাআল্লাহ। 14,000 টাকা সেল করব। কয়টা আছে এরকম গাড়ল মামা? এইখানে আমার কাছে এইরকম এই জাতেরটা আছে আমার কাছে 150 মতো হবে এই জাতেরটা। প্রিয় দর্শক, আপনাদের চাহিদা এবং আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা ফোন করবেন, মামা এই ধরনের গাড়লগুলো আপনাদের দিতে পারবে। ঠিক আছে মামা, এই গাড়লের আসলে একটি চমৎকার একটা ইনফরমেশন আমরা আপনাদের উপস্থাপন করেছি। এই রকম গাড়ল দেখবেন, শুধু বডিটা, উচ্চতা এবং বডিতে দেখবেন মামা। ঠিক আছে, আমার পরের গাড়লগুলো দেখে আসেন, দেখি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরো কিছু গাড়ল দেখবো, দেখো কোনটা দেখা পাবো। এখানে এই যে একটা 90% আছে। এটা 90%। জি, এটা 90%। মুখটা দেখেন, কাশ্মীরি গাড়লের সেফ। এই যে এটা, ওটা প্রেগন্যান্ট আছে। কত টাকা দাম লাগবে এটা? ওটা 14,000 টাকা পড়বে। যে 14,000 টাকা দাম। দর্শক ভাই, ওই যে আপনার লোমালা লোমালা, ওই যে দুইটা, ওই যে একটা, আর পাশে যে আরেকটা লোমালা দেখছি ওইটাও। জি, এই যে ভোগেরটা, এই যে বাহাতেরটা। হ্যাঁ, ওই লোমালা, ওই যে লোম কাটার পাজরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তাহলে ওই গাড়লগুলো 14,000 টাকা পড়বে। জি 14,000। আচ্ছা, এখানে একটা গাড়ল দেখতে পাচ্ছি মামা, এটা এটা একটা 90%। এটা 90% জি 90%। কত টাকা দাম আসবে এটা? এটা 14,000 টাকা পড়বে। এটা প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট, এটা বয়স কতদিন? এটা বয়স 2 বছর চলছে, মানে দ্বিতীয় প্রেগনেন্ট এটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা বেশ কিছু গাড়ল দেখতে পাচ্ছি, 3টা গাড়ল। হ্যাঁ। এটা একটা বড় গাড়ল, ওই একটা উঠছে, ওটাও 90, ওটাও 90, একটা 90। এইরকম বড় গাড়ল দিয়ে খামার শুরু করবেন। এই যে একটা 90%। এটা কত পার্সেন্ট? এটা 90%। 90%। মামা এই গাড়লটার দাম কেমন আসবে? এটাও 14,000 টাকা পিস পড়বে। 14,000 টাকা পিস পিস পড়বে এই গাড়লটা। 90 এখানে মামা বললে যে 90 হবে, 90 কিন্তু দর্শকদের চিনতে হবে। এই যে আমার কাছে একটা 80% মাল আছে, এটার দাম নেবো আমি 12,000 টাকা। এটা হ্যাঁ, একদম 90 বলে যে কোনো খামারি ভাইকে দেবে। এটা কিন্তু প্রেগনেন্ট আছে 4 মাসে। দর্শক ভাইরা দেখুন। আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, এই যে এখানে কিছু গাড়ল রয়েছে, এই যে দেখেন, এটা কম রেটের মধ্যে যারা ক্রয় করতে চাচ্ছে, এই গাড়লটা ওটা হচ্ছে 80%, ওটা 12,000 টাকা পিস নেবো আমি মামা। 80%, এটা 12,000 টাকা 12,000 টাকা পিস রাখবেন। ঠিক আছে, বুঝতে পেরেছি। এরপরে যে গাড়লটা দেখতে পাচ্ছি, এটা ওটা হচ্ছে এই মালটা। হ্যাঁ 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 ওটা হচ্ছে 90%। হ্যাঁ, ওটা 14,000 টাকা। বিশাল বডির একটি গাড়ল, প্রিয় দর্শক আপনারা দেখেন। ওটা দ্বিতীয় প্রেগনেন্ট। হ্যাঁ, তো এটা কত দাম রাখবো মামা? ওটাও 14,000 টাকা পিস নেবো মামা। এই যে এটা 14,000 টাকা না? এই যে এই গাড়লটা 14,000। ওই যে একটা পিছনে আছে বড় সাদাটা, ওই যে এটা সাদা, ওটাও দ্বিতীয় প্রেগনেন্ট মালটা। হ্যাঁ, ওই মালটা, ওটাও 14,000 টাকা। যে কোনো ভাই দুইটা পাশাপাশি দাঁড়িয়ে আছে, ওটা লোম কাটা, ওটা লোম আছে গায়ে। এটা বয়স কতদিন? এগুলো এগুলো 2 বিহীনের মাল মামা, এক খামারে ছিল। এই মালগুলো ইন্ডিয়ান মাল। দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখেন গাড়লগুলোর অসাধারণ সাইজ। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা চলেন আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি আমরা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অনেকগুলো গাড়ল দেখেছি মামা। আমরা জানতে চাচ্ছি যে এই গাড়লগুলো যদি কেউ ক্রয় করতে আসে, তখন দাম তো ওই দামই থাকবে? ইনশাল্লাহ ওই দামই থাকবে। আমার কাছে দাম বাড়বে, কিছু কমবে? কিছু কমবে ইনশাল্লাহ, তো দাম বাড়বে না। দাম বাড়বে না। প্রিয় দর্শক, আমরা যে তথ্যগুলো তুলে ধরি, যদি এই তথ্যগুলোর ক্ষেত্রে কোনো অসঙ্গতি থেকে থাকে, আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকৃত হতে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা গাড়ল খামার শুরু করতে চাচ্ছেন, তারা এরকম একজন খামারের কাছে আসবেন, তার কাছ থেকে দেখে শুনে গাড়লগুলো ক্রয় করবেন। মামা, কিভাবে তোমার কাছ থেকে গাড়লগুলো সংগ্রহ করতে পারে? তোমার একটা মোবাইল নাম্বার দিলে খুশি হই। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে আপনারা জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে দেবো, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর আমার নাম্বারটা হচ্ছে 0198171743। আর আমার এই নাম্বারটা কিছু ক্ষেত্রে বন্ধ থাকে না আমাদের টাইমে। তো আমার একটা ছোট ভাইয়ের নাম্বার আছে 01981937311। আর একটা আমার বড় ভাইয়ের নাম্বার আছে 01743342708। এই দুইটা নাম্বারে ইনশাল্লাহ আপনারা অল টাইম যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যে কোনো ভাই আমার সাথে যদি যোগাযোগ করেন, মাল সংগ্রহ করেন, ইনশাল্লাহ মাল আমার কাছ থেকে আশা করবেন আমি কোনো রোগ আলা মাল, একটা ডিপেট মাল আপনাদের ইনশাল্লাহ দেব না। এই চেষ্টা আমি দেওয়ার চেষ্টা করব ভালো সকল সময়। এই দোয়াই করবেন। তা আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ। সো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।